2008-9 সালের দিকে আমার একটা মোবাইল ছিল, এটা হচ্ছে নোকিয়া 7610। আমের মতো দেখতে, এর স্ক্রিন যত বড় এর কিবোর্ড তত বড়। ধীরে ধীরে দেখা গেল ডিসপ্লে বড় হচ্ছে, কিবোর্ডের সাইজ ছোট হচ্ছে, একসময় কিবোর্ড নাই হয়ে গেল, ডিসপ্লের ভেতরে কিবোর্ড চলে আসলো, অর্থাৎ টাচ ডিসপ্লে টাচ কিবোর্ড। ব্যাপারটা কিবোর্ড কমিউনিটি ভালোভাবে নেয় নাই। তারা এখন করছে কি, তারা কিবোর্ডের মধ্যে ডিসপ্লে দেওয়া শুরু করছে। আরে ভাই, কিবোর্ডের মধ্যে ডিসপ্লেই যখন দেবেন, সাথে একটা প্রসেসরও দেন, একটা মাদারবোর্ডও দেন, মেমোরি থাকুক ডুয়াল চ্যানেল, স্টোরেজও থাকুক, আমরা এইটার মধ্যেই মুভি দেখা শুরু করি নাকি? তাইলে আপনার ফোন কোম্পানিগুলোর বিরুদ্ধে কিবোর্ড কোম্পানিগুলো একটা প্রপার জবাব দিতে পারে। আজকে আমরা রিভিউ করব হচ্ছে রয়্যাল ক্লাজের RK-M75 কিবোর্ডটা। আমি গত কয়েকটা ভিডিওতে এখানে বসে ব্যবহার করতেছি এবং অনেকে কমেন্ট করতেছেন যে ভাই এটা কোন কিবোর্ড, এটার কোনো রিভিউ আসবে কিনা, এর জন্য রিভিউটা করা। এটার দাম হচ্ছে 7500 টাকা। এর মধ্যে আছে হট সোয়াবেবল কিজ, 8GB লাইটস, একটা ডিসপ্লে এবং একটা নব। কিবোর্ডটার বাংলাদেশের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে মোনার্ক আইটি লিমিটেড। আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ, আপনাদের সাথে আছে আমি অরণ্য জামান। প্রথমে আনবক্সিং দিয়ে শুরু করা যাক। সাদা একটা বক্সে আসে কিবোর্ডটা। বক্সটি বেশ শক্তপোক্ত তবে সিম্পল। কিবোর্ডের নাম একদম সামনে। বক্স খুলে প্রথমেই সেমি ট্রান্সপারেন্ট ব্যাগের মধ্যে পাওয়া যায় কিবোর্ডটা, সাথে ম্যানুয়াল। কিবোর্ডটা একটা ডাস্ট কভারে মোড়ানো অবস্থায় দেখা গেল, যা বেশ ভালো একটা সংযোজন। কিবোর্ডের নিচে সুইচ ও কিক্যাপ পুলার কম্বো ও ডিটাচেবল কেবলের সাথে কিছু এক্সট্রা সুইচও পাওয়া গেল। এই মোটামুটি আনবক্সিং। লেটস মুভ অন। প্রথমে স্পেক্স বলতে চাচ্ছিলাম, বাট না, শুরু করতে হবে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি দিয়ে। কিবোর্ডটা যথেষ্ট শক্তপোক্ত, মজবুত, বাট ফ্লেক্স আছে। অবশ্য প্লাস্টিক বডির এইসব কিবোর্ডে ফ্লেক্স থাকবেই কম আর বেশি, বাট ইট ফিলস কোয়াইট স্টার্ডি এবং লাইট ওয়েট বলতে হবে, খুব হেভি এটা বলা যাচ্ছে না। বোর্ডটার বিল্ড ম্যাটেরিয়াল প্লাস্টিক, এটা তো বলছি। এখানে একটা নব আছে, তারপরে নাম লক, এখানে হচ্ছে 3টা নোটিফিকেশন লাইট, তারপরে এখানে একটা ছোট ডিসপ্লে। এর মধ্যে এখন দেখা যাচ্ছে আপনার ব্যাটারি পার্সেন্টেজ 93%, 2.4G, উইন্ডোজ আর ভলিউম। উপরের দিকে হচ্ছে এইখানে 2টা স্ক্রু, তারপরে এইখানে হচ্ছে 2টা টাইপ সি পোর্ট, একটা পাশে হচ্ছে একটা ইউএসবি ডঙ্গলের মতো ছবি দেওয়া, আর একটা হচ্ছে একটা মনিটর দেওয়া। এগুলো হচ্ছে পাস থ্রু। তারপরে নিচের দিকে হচ্ছে 2টা ঠ্যাং আছে, ঠ্যাংগুলো আবার 2 লেভেলে ওপেন করা যায়। আর এই পাশে 4টা রাবার ফিট। মাঝখানে লেখা হচ্ছে রয়্যাল ক্লাজের লোগো, মডেল RK-M75, রেটিং 5 ভোল্ট, 200 mAh ম্যাক্স, সিরিয়াল নাম্বার, তারপরে FCC ID, এর মানে কি জানি না, rkgaming.com, মেড ইন চায়না, বেশি দিন যায় না। কিক্যাপগুলো হচ্ছে অ্যাশ কালার আর নেভি ব্লু কালার মিক্স করলে যে কালারটা হবে ওইরকম একটা কালার। এর কালার কোড কত আমার জানা নেই। তারপরে কিছু বাটনস আছে যেগুলো হচ্ছে আবার আরেকটু লাইট, মানে এখানে অ্যাশ কালার আরেকটু বেশি মিক্স হয়েছে। আর কয়েকটা কিক্যাপ আছে যেগুলোর মধ্যে অ্যাশ কালারটা আরো বেশি মিক্স হয়েছে। এরকম কিছু একটা কালার হবে। বেটার আপনারা দেখে নেন ক্যামেরায়, তাইলে ভালো আইডিয়া পাবেন যে অ্যাকচুয়ালি কালারটা কেমন। আর এর হাউজিংটা উপরের দিকে হচ্ছে হোয়াইট, আর নিচের দিকে হচ্ছে ওই যে আপনার নেভি ব্লু আর অ্যাশ কালারটা মিক্স করলে যা হয় আর কি। গ্যাসকেট মাউন্ট ডিজাইনে বিল্ড করা হয়েছে বোর্ডটা, যার কারণে আমরা কম্পারেটিভলি ডিপার সাউন্ড ও সফট বাউন্সি টাইপিং ফিল পাবো। গ্যাসকেট মাউন্ট ডিজাইনের ক্ষেত্রে যেটা হয় যে পিসিবির সাথে কিবোর্ডের বেস এবং বাকি কম্পোনেন্টের মাঝে সরাসরি কন্ট্যাক্ট থাকে না, বরং এগুলোর মাঝে রাবার বা সিলিকন গ্যাসকেট ম্যাটেরিয়াল থাকে, যেগুলো বোর্ডের সাথে অন্যান্য কম্পোনেন্টকে আইসোলেট করে ও বোর্ডের ওভারঅল টাইপিং এক্সপিরিয়েন্স বাড়ায়, নয়েজ কমায়, আরো সফট ফিল দেয়। সাইজ আর লেআউটের ব্যাপারে আসা যাক। অনেকের ক্ষেত্রেই সাউন্ড ছাড়াও কিবোর্ডের মেইন পয়েন্টই হচ্ছে লেআউট ও সাইজ। এটা একটা 75% সাইজের কিবোর্ড। যারা অপেক্ষাকৃত কম্প্যাক্ট ও বেটার পোর্টেবল বোর্ড খুঁজছেন কিন্তু প্রয়োজনীয় সব কিও তাদের দরকার, তাদের জন্য এটা ভালো অপশন হতে পারে এই বাজেটে। 81টা কি রয়েছে এই কিবোর্ডে। নিচের দিকে বাদ যেতে যেতেও ঠাই হয়েছে অ্যারো কিগুলার। আবার একদম ডান কর্নারে পেজ আপ, পেজ ডাউন, হোম ও নবের ঠিক পাশে ডিলিট বাটনও রয়েছে, অর্থাৎ মোটামুটি ইম্পর্ট্যান্ট ও ফ্রিকোয়েন্টলি ইউজড কিগুলোকে রেখে দেওয়া হয়েছে। কিবোর্ডটা হোয়াইটের পাশাপাশি আরো 2টা কালারে আসে, স্পেস গ্রে ও মিডনাইট ব্লু। বোর্ডটা ফিচার করছে পিবিটি ডাবল শট ম্যাট ফিনিশড কিক্যাপস। কিক্যাপসের প্রোফাইল হলো OEM প্রোফাইল কিক্যাপ, শাইন থ্রু না, তবে দেখতে ভালোই। এর থিকনেসও ঠিকঠাক রয়েছে। এবার আসি লেআউট নিয়ে। এটা একটা আনসি লেআউটের কিবোর্ড। এই ব্যাপারে ডিটেলসে যদি একটু বলি, মোটামুটি 2 ধরনের প্রচলিত বা স্ট্যান্ডার্ড কিবোর্ড লেআউট রয়েছে। একটা হচ্ছে ISO আর একটা হচ্ছে আনসি। আনসি মূলত আমেরিকান স্ট্যান্ডার্ড আর ISO ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। এই 2 লেআউটে মূল পার্থক্যের জায়গাটা হচ্ছে কিক্যাপ সাইজ। ISO স্ট্যান্ডার্ডের বোর্ডগুলোতে এল শেপের এন্টার কি থাকে, অর্থাৎ 2 রো মিলে থাকে এন্টার কি। সেক্ষেত্রে ব্যাকস্ল্যাশের কি এর জায়গা অন্য কোথাও। এক্ষেত্রে লেফট শিফট কিটাকে ছোট করে আরেকটা বাড়তি কি এর মতো জায়গা করা হয়। আর আনসি স্ট্যান্ডার্ডের কিবোর্ডগুলোতে এন্টার কি এর শেপ ও
অন্যান্য বাটনের মতোই আয়তাকার, একটার অতি জায়গা দখল করে থাকে ও এর উপরেই থাকে ব্যাকস্ল্যাশ কি। এন্টার কি এর সাইজ হয় সাধারণত অন্যান্য বাটনের 2.25 ইউনিট বা 2.5 গুণ। সাধারণত বলার কারণ হচ্ছে এখন কিবোর্ডগুলো অনেক ধরনের কম্প্যাক্ট সাইজ ও ফর্ম ফ্যাক্টরের সাথে আসায় হরহামেশাই পরিবর্তন হচ্ছে কিগুলোর সাইজ। দুইটা স্ট্যান্ডার্ডে পার্থক্য বা সুবিধা অসুবিধার জায়গা অতি সামান্য, বেশিরভাগ ক্ষেত্রে যে যেটার সাথে অভ্যস্ত তার জন্য সেটাই ঠিকঠাক। এবারে বেসিক স্পেক্স এবং মেইন ফিচারগুলো দেখে নেওয়া যাক। একদম সাদা হোয়াইট কিবোর্ডের চল আসলে আমরা সেই 90 দশকের আশেপাশে দেখতে পেতাম। এখন হোয়াইট কিবোর্ড আসলেও দেখা যায় এর মধ্যে মাল্টিপল ডিফারেন্ট কালারের শেডিং থাকে, ডিফারেন্ট কালারের কি ক্যাপস থাকে, ফলে দেখতে একটু ডিফারেন্ট এবং অনেক বেশি আকর্ষণীয় মনে হয়। এই কিবোর্ডটার মধ্যে আলাদা একটা সিম্পল ক্লিন বাট প্রিমিয়াম ফিল পাওয়া যায়। আর কে M75 এর কালার হোয়াইট অ্যান্ড ব্লু, এটাকে ব্লু বলা যায় আবার নাও বলা যায়। উইয়ার্ড বাট সিম্পল একটা কালার, একই সাথে সুন্দর টপ পার্ট ও বেস পার্টের কালার ডিফারেন্ট। পুরো কিবোর্ডটার কালার কি ক্যাপস কালারের থিমে ম্যাচ করা হয়েছে। নিচে ডান দিকে আর কে লোগো রয়েছে। স্লটগুলো খুঁজতে হলে আপনাকে যেতে হবে একদম উপরে বাম দিকে, দুইটা টাইপ সি পোর্ট দেয়া রয়েছে। এটাকে কানেক্ট করার জন্য আরেকটা হাব হিসেবে কাজ করবে অন্যান্য পেরিফেরালের জন্য। পোর্ট পজিশনিং একদম ঠিকঠাক। ডান দিকে রয়েছে 2.4 GHz এর ডঙ্গল রাখার স্লট, যেগুলো আগেও বলেছি। উপরের দিকে এই পোর্ট আর স্লটের মাঝখানে স্ক্রু লাগানো একটা বার রয়েছে, যেটা মনে হয় না কোনো কাজ আছে, জাস্ট ডিজাইনের জন্য অথবা কিবোর্ডের রিজিডিটি বাড়ানোর জন্য দেয়া। তবে কিবোর্ডটা ডিসঅ্যাসেম্বল করতে হলে প্রথমেই এর বারের দুই পাশে দুইটা স্ক্রু খুলে নিতে হবে। বেস বা নিচে বা পেছনে যদি যাই, উপরের দিকে দুই কোণায় দুইটা ফ্লিপ ফিট বা হাইট অ্যাডজাস্টার রয়েছে, রাবার ফিট। ইউজুয়ালি এরকম ট্রাই মোড কিবোর্ডগুলোতে আলাদা অন করার মতো মোড সুইচ স্পেসিফিক বাটন থাকে, বাট এই কিবোর্ডটাতে তা নাই। কিবোর্ডটা ওয়্যারলেস ফিচার অন করতে হলে নবটি ধরে 3-4 সেকেন্ড প্রেস করতে হবে। অন্যান্য ফিচারগুলো যদি বলি, এটা একটা 75% ওয়্যারলেস কিবোর্ড যা ট্রাই মোড সাপোর্ট করে। কানেক্টিভিটি অপশন হচ্ছে ব্লুটুথ 5.0, 2.4G ওয়্যারলেস ও টাইপ সি পোর্ট। এর পাশাপাশি রয়েছে মিনি ডিসপ্লে, নবের মতো ফ্যান্সি ফিচার। এর সাথে সাথে হটসোয়াপের মতো অন্যান্য সকল অবভিয়াস ফিচারগুলো রয়েছে, যা নিয়ে আমরা আস্তে আস্তে বিস্তারিত আলোচনা করব। এই কিবোর্ডটাতে ড্যাম্পেনিং এর জন্য মোটামুটি যা কিছু করা সম্ভব সবই করার চেষ্টা করা হয়েছে, যাতে হলো সাউন্ডটা না আসে। পিসিবি প্লেট এবং পিসিবির ডিজাইনটা ফ্লেক্স কাট করা। গ্যাসকেট স্ট্রাকচারের সাথে আরো বাম্পি ফিল দেওয়ার জন্য ফ্লেক্স কাট ডিজাইন দেওয়া হয়েছে এতে, তবে এজন্য কিবোর্ডটা তার ডিপ সাউন্ড হারায় কিছুটা। এছাড়াও এর বটমে সিলিকন এবং ফোম দিয়ে ফিল করা আছে, সো হলোনেসের কোনো জায়গা নাই এতে। তবে থকি বা ডিপ সাউন্ডের জন্য হয়তো কিছু মড করার প্রয়োজন হতে পারে। কিবোর্ডটা গ্যাসকেট হলেও টাইপিং এক্সপিরিয়েন্সে এর গ্যাসকেটের খুব একটা অ্যাডভান্টেজ পাওয়া যায় না। কিক্যাপটা খুলে ফেললেই দেখা মিলবে আর্কের সিলভার সুইচ, যেটা কিছুটা লুপ করা। এর সুইচ হলো লিনিয়ার সুইচ। এই সুইচের টোটাল ট্রাভেল ডিস্টেন্স 3.4 মিলিমিটার এবং প্রি ট্রাভেল হলো 1.2 মিলিমিটার। এছাড়া এর অপারেটিং ফোর্স হলো 45 গ্রাম। এই সুইচগুলোতে নাইলন বটম হাউজিং এবং সুইচগুলো থেকে ক্ল্যাকি সাউন্ড পাওয়া যায়। যদিও নাইলন বটম হাউজিং ডিপার সাউন্ডের জন্য পরিচিত, সুইচগুলো খুব সামান্য লুপ করা, সো এটাকে ফ্যাক্টরি লুপ বলা যাবে না, তবে লুবিং করলে বেটার সাউন্ড পাওয়া পসিবল। কিবোর্ডের স্ট্যাপগুলো র্যাটেল ফ্রি। এই কিবোর্ডের অন্যতম ভালো পার্ট হলো এগুলো স্ট্যাপ করা। স্ট্যাপসগুলো ফ্যাক্টরি লুপ, সো স্টক স্ট্যাপ হিসেবে এগুলোর কোয়ালিটি খুবই ভালো। স্ট্যাপসের জন্য স্পেসবার থেকেও ডিপার সাউন্ড পাওয়া যায়। এছাড়াও 5 পিন হট সোয়াপেবল হয়, যে কোনো ধরনের 3 বা 5 পিনের সুইচ এখানে ইউজ করতে পারবেন সহজেই। এরপর হচ্ছে FPS এর হিসাব নিকাশ। নর্থ ফেসিং লাইটগুলো যথেষ্ট শাইনি এবং ব্রাইট। কন্ট্রোল করার জন্য সফটওয়্যার রয়েছে, যদিও আর্কের সফটওয়্যারটা খুব বেশি মার্ক পাবে না, বিকজ এটার কাস্টমাইজেশনের অপশন খুব বেশি এটা বলার কোনো সুযোগ নেই। আর সেকেন্ড যে প্যারাটা এটা দেয় সেটা হচ্ছে একটা র্যান্ডম ড্রাইভ থেকে এটা ডাউনলোড করতে হয়, হুইচ অবভিয়াসলি ডাজন্ট ফিল ভেরি গুড। তবে এতে বেশ কিছু প্রিসেট দেওয়া রয়েছে। চলুন একটু RGB লাইটের এফেক্টগুলো দেখে নেওয়া যাক।
মিনি ডিসপ্লেটা দেখতে বেশ সুন্দর, ব্যাটারি লেভেল, উইন্ডোজ, ম্যাক, ইন্ডিকেটর, ভলিউম লেভেলও দেখা যায় এটাতে, তবে এটা কাস্টমাইজেবল নয়। একই সাথে নবটাও তেমন কাস্টমাইজেবল না, তবে 3-4 সেকেন্ড প্রেস করে রাখলে পাওয়ার অন অফ হবে। সম্পূর্ণ বোর্ডে নেই কোনো পাওয়ার টগল বাটন। নব স্ক্রল করে ভলিউম চেঞ্জ করা যাবে, শর্ট প্রেস করলে মোড সুইচ করা যায়। এবার একটু কম্পিউটার অ্যানালাইসিস করা যাক এর কাছাকাছি প্রাইস রেঞ্জে আর কি কি অপশন আমাদের হাতে রয়েছে। অল্টারনেটিভ গুলোর মধ্যে রয়েছে কিক্রন C1 আজাজ AK832 Pro 75% কিবোর্ড, আমাদের রিসেন্টলি রিভিউ করা ফেকার IK65, Echo 3068 V2 RGB, মঙ্কা A75 ট্রাইমোড, ফ্যানটেক ম্যাক্স ফিট 81 MK910 ট্রাইমোড উইথ OLED ডিসপ্লে। তো এই রেঞ্জে বাজারটা বেশ হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা ব্যাপার স্যাপার রয়েছে। ওভারঅল এর মধ্যে আমার ফেকারের কিবোর্ডটা ইউজ করার এক্সপিরিয়েন্স আছে, আর এইটাও দেখলাম। সাউন্ড ওয়াইজ এই কিবোর্ডটার ফিলিংটা আমার কাছে একটু বেটার লাগে, অনেকের কাছে নাও লাগতে পারে। তবে যারা একটু ন্যারো কিবোর্ড পছন্দ করেন তাদের কাছে হয়তো ফেকার IK65টা একটু বেটার লাগতে পারে, আর যারা একটু ওয়াইড তাদের কাছে এইটা। আর যাদের জন্য ডিসপ্লে একটা ডিল ব্রেকার তারাও এইটাই নেবেন আই গেস। মূলত কিবোর্ড পছন্দের ক্ষেত্রে অনেক ফর্ম ফ্যাক্টর কাজ করে। কিবোর্ডের সাইজ, ম্যাটেরিয়াল, ফিচার ইত্যাদি সব দিক থেকে বিবেচনা করতে গেলে এই 75% লেআউটের কিবোর্ডটা মাঝামাঝি পর্যায়ে পড়ে আপনার কিবোর্ডের ফিচার লিস্টকে কমপ্লিট করার জন্য। কিবোর্ডের দাম আগেই বলেছি 7500 টাকা। যারা মূলত নব টাইপের ডিজাইনের কিবোর্ড খুঁজছেন তাদের জন্য এটা হতে পারে একটা ভালো অপশন। তবে যদি থকি সাউন্ডের কিছু খুঁজে থাকেন তাহলে আমাদের আগের রিভিউ করা ফেকার IK65টা অনেকের কাছে বেটার মনে হতে পারে, যদিও এটা 65% লেআউটের কিবোর্ড। ভালো পারফরমেন্স, বেসিক ফিচার কভারেজ এবং সাথে কিছু বাড়তি এক্সট্রা ফ্যান্সি ফিচার। সো RK M75 অল ইন অল এই বাজেটে একটা ডিসেন্ট চয়েস হতে পারে অনেকের জন্য। দেখতে শুনতেও বেশ ভালো রয়েছে। দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।